জানুয়ারি জুড়ে যেন পাড়াদের ওঠানামা লেগে রয়েছে। ঘন ঘন ঋতু পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে বাড়ছে জ্বর সর্দির সমস্যা। জ্বর না থাকলেও খুসখুসে কাশির সমস্যায় নাজেহাল বাঙালি। ঠান্ডা লেগে গলা ব্যথা, কাশি, টনসিল ফুলে যাওয়ার মতো একাধিক উপসর্গ দেখা দিচ্ছে। কাশির সময় কফ সিরাপের উপর ভরসা রাখেন বেশিরভাগ মানুষ। আবার ঝিমুনি ভাব আসে বলে কাজের মাঝে কফ সিরাপ পান করতেও চান না অনেকে। এমন বেশ কিছু ঘরোয়া টোটকা রয়েছে যা কাশি, গলা ব্যথার ক্ষেত্রে দারুণ উপযোগী। গলা খুসখুস করলে এখন থেকে নুন জলে গার্গেল করা শুরু করেন। এতে আপনি গলা ব্যথা, কাশির সমস্যা প্রতিরোধ করতে পারেন। কাশি হলেও এই টোটকা ট্রাই করতে পারেন। নুন জলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে যা গলার সংক্রমণ প্রতিরোধ করে। দিনে 3 থেকে 4 কাপ করে আদা দিয়ে চা পান করুন। গবেষণায় দেখা গিয়েছে আদার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য গলা ব্যথা, কাশি কমাতে সহায়ক। পাশাপাশি আদা চা খেলে শ্বাসনালী পরিষ্কার থাকে। গরম জলে 1 চামচ লেবুর রস, 1 চামচ মধু মিশিয়ে পান করতে পারেন। এই পানীয়ের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এই পানীয় আপনাকে গলা ব্যথা ও কাশির সমস্যা থেকে মুক্তি দিতে পারে। হেসেলে থাকা হলুদকে কাজে লাগাতে পারেন। হলুদের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। গরম দুধে হলুদ মিশিয়ে পান করতে পারেন। এতেও আপনি গলার সংক্রমণ থেকে রেহাই পাবেন।